আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের এই টাওয়ারটার উপরে দুগ্গ সিল থাকে। হুম তাদের ভিত্তে ভালোবাসাটা অনেক গভীর, কারণ মাঝে মধ্যে দেখ খোঁড়াখুড়ি করতে চুলকাচুলকি করতে কৈতরের নান। যাই হোক, তারা কিন্তু মারাত্মক পরিমাণ উঁচায়। আর তারা কিন্তু মাংসাশী। হ্যাঁ, মাংসাশী বলতে আশমুরা গরু ছাগল এই যে তুই দিন খাইলে সুন্দর মতো, তারা কিন্তু অনেক উচ্চ লেভেলে অনেক উঁচায় আছে। আমরা একটু নিচে যাই, নিচে গেলে বুঝতে পারবো তারা কোন অবস্থায় আছে। নিচে আইতে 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 দেখি যে এই গেদু আর গেদুর মায় দেখছেন এই রাস্তায়। আর যদি উপরে যাই আস্তে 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 উপরে যাবো, তারপর দিশা পামু না, খাম্বা মুম্বা পামু না, টাওয়ার পামু না, এবার ডাইন সাইডে আমু দেখবো এই খাম্বা। যাই হোক, এখন কথা রইলো তাদেরকে যদি আপনি নিজে টেম করান এই চিলগুলারে, যদি টিম করায় যদি মাংসাশী না বানায় অন্য অন্য খাওয়ান খাওয়ান এটা অন্য হিসাব, কিন্তু আল্লাহ হ্যাঁ গোড়ায় দিয়ে বানাই দিয়েছে মাংসাশী, সুতরাং কৈতো রাস মুরগি সাওয়াইয়ে খাইবে স্বাভাবিক।